আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো ডেল মনিটর নষ্ট হয়ে যাওয়ার পরে নো পাওয়ার, যদি পাওয়ার না আসে, আপনার মনিটরটি কানেক্ট হচ্ছে না, পাওয়ার বাটন প্রেস করছেন, পাওয়ার কানেকশন লাগিয়ে নিচ্ছেন কিন্তু পাওয়ার আসছে না, তাহলে এই সমস্যা থেকে সমাধান আমরা খুব সহজেই করে নিব। আপনাদের এই ধরনের প্রবলেম হলে আপনাদের মনিটরগুলো না ফেলে দিয়ে, না ভেঙে ফেলে, সো আপনারা খুব সহজেই কিন্তু আপনারা এই ধরনের মনিটরগুলো ফিক্স করতে পারবেন। সো আমাদের এই মনিটরটি হলো ডেল 19 ইঞ্চি 18 ইঞ্চি D1918H এই মডেলটি। সো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে মনিটরটি আছে, আমরা পাওয়ার কানেকশন করে চেক করে দেখেছি আমাদের এটা পাওয়ার পাচ্ছে না। সো আমরা এখন আমাদের যে ব্যাক প্যানেলটি আছে, ব্যাক কাভারটি আছে, আমরা ব্যাক কাভারটি খুবই কেয়ারফুলি কাভারটি খুলে নিব। খুলে নিয়ে আমরা এটাকে চেক করব আমাদের এখানে কোনো ধরনের শর্ট সার্কিট হয়েছে কিনা, আমাদের কেবল বা আমাদের কানেকশনগুলো পড়ে গেছে কিনা, আমাদের মেইন সার্কিটটি আমরা খুলে দেখব। সো আমরা সার্কিটটি খুলে নিচ্ছি। সো আমাদের এই ধরনের মনিটরগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে অনেকে ফেলে দেয়। আপনারা ফেলে না দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু এই ধরনের মনিটরগুলো ঠিক করে নিতে পারবেন 6 থেকে 700 টাকার মধ্যে। সো আমরা এই ধরনের মনিটরগুলো সাধারণত শর্ট সার্কিট হয়, বাস পড়ে, তখনই হচ্ছে এই ধরনের মনিটরের ফিউজগুলো কেটে যায়। ফিউজ ভিতরে ছোট ছোট কম্পোনেন্টগুলো আছে, ডায়োড আছে, ফিউজ আছে, তো রেজিস্ট্যান্স আছে, এই ধরনের ক্যাপাসিটার আছে, এইগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নটা নষ্ট হয়। সো আমরা এখন এটাকে ভালো করে ক্লিন করে নিব। খোলার পরে দেখুন আমাদের এখানে অনেক ধরনের ডাস্ট জমে, অনেক দিন ধরে যদি আপনার এই লং টাইম আপনি ইউজ করার পরে যদি এই ধরনের ধুলা জমে থাকে, ধুলা জমে থাকলেই আপনার মনিটরগুলোর কিন্তু শর্ট সার্কিট হয়ে আপনার ফিউজগুলো কেটে যায়। দেখুন ভিউয়ার্স, আমরা এখন এটাকে আমরা ডাইরেক্ট শর্ট করে দেখেছি, আমরা এখানে আমাদের কোনো কানেকশানই আসতেছে না আমাদের পাওয়ার মাদারবোর্ডে। সো আমরা এখন আমাদের যে প্যানেলটি আছে, প্যানেলের আমাদের পাওয়ার সাপ্লাইটি আমরা ডিসকানেক্ট করে নিব এবং আমাদের প্যানেল থেকে মনিটর প্যানেলের কানেকশনগুলো কিন্তু অবশ্যই আমরা ডিসকানেক্ট করে নিব। সো আমরা এটা প্যানেল থেকে ডিসকানেক্ট করে নিচ্ছি। এখন আমরা যে কাজটি করবো, আমাদের পাওয়ার সাপ্লাইটি আছে, আমরা পাওয়ার সাপ্লাইটি ভালো করে চেক করে নিব এবং আমাদের এটাকে টেস্ট করে নিব আমাদের এটা পারফেক্টলি কাজ করছে কিনা। সো আমরা এটাকে এখন পাওয়ার সাপ্লাইটি আমরা একটা ডিজিটাল মাল্টিমিটার নিয়ে নিব। মাল্টিমিটার দিয়ে আমাদের যে কম্পোনেন্টগুলো আছে, ডায়োড, রেজিস্ট্যান্স, যে আমাদের প্যানেলটি মাদারবোর্ডটি আছে, মাদারবোর্ডটি আমরা শর্ট আছে কিনা, শর্ট হয়ে গেছে কিনা, আমাদের সবগুলো যে কম্পোনেন্টগুলো আমরা টেস্ট করব। প্রথমে আমরা যে টেস্ট করব আমাদের পাওয়ার লাইন আমাদের ওকে আছে কিনা, তারপরে হচ্ছে আমাদের ফিউজগুলো চেক করতে হবে, তারপরে হচ্ছে আমাদের যে ফিউজগুলো এগুলো চেক করতে হবে। এখানে আমাদের যে কাজটি আছে, আমরা এখানে এখন আমাদের স্ক্রুগুলো খুলে নিব। আমাদের এখানে যে প্রবলেমটি হয়েছে ফাইন্ড আউট করেছে, আমাদের এখানে একটি কম্পোনেন্ট নষ্ট হয়েছে, একটি ডায়োড নষ্ট হয়েছে। সো আমাদের ডায়োডটি কিন্তু চেঞ্জ করলে আপনারা খুব সহজেই কিন্তু এটাকে ঠিক করে নিতে পারবেন। সো আমরা ডায়োডের দাম মাত্র 5 টাকা। সো 5 থেকে 10 টাকা নিবে আপনাদের কাছ থেকে, বিভিন্ন জায়গা বুঝেই হচ্ছে প্রাইস। সো আপনারা কিন্তু একটি ডায়োড 5 টাকা দিয়ে কিন্তু আপনি যদি এই কাজটি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজেই চেঞ্জ করে লাগিয়ে নিতে পারবেন। সো আমরা এখন কিন্তু এই ধরনের যে আমাদের পাওয়ার প্যানেলটি আছে, পাওয়ার প্যানেলটি আমরা খুলে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমরা এটা খুলে আমরা এখন এটাকে ভালোভাবে টেস্ট করে নিব। আমাদের এটাতে যে মেইন প্রবলেমটি হয়েছে, অনেক সময় কিন্তু আপনাদের প্যানেলগুলো হচ্ছে আপনার শর্ট হয়ে আপনাদের যে সার্কিটগুলো আছে, ক্যাপাসিটার আছে, ডায়োড আছে, রেজিস্ট্যান্স আছে, এগুলো নষ্ট হয়ে যায়। সো আমাদের এই প্যানেলটিতে যে প্রবলেমটি হচ্ছে, আমাদের এখানে একটি ডায়োড নষ্ট হয়েছে, ডায়োড শর্ট হয়ে গেছে। দেখুন আমাদের এখানে 2টি ডায়োড আছে, এই 2টি ডায়োডের মধ্যে কিন্তু আমাদের একটি ডায়োড নষ্ট। সো আমাদের একটি ডায়োড আমাদের কেটে গিয়েছে। আমরা এখন এখান থেকে আমরা যে একটি ডায়োড আমরা খুলে নিব। আমরা একটি ডায়োড আপনার তাতালের মাধ্যমে, সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা কিন্তু এই ডায়োডগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে কিন্তু খুলে নেব। সো অবশ্যই কেয়ারফুলি আপনার ডায়োডগুলো খুলতে হবে, কেননা আপনার যদি ডায়োড খুলতে গিয়ে যদি অন্যটা নষ্ট হয়ে যায়, সো অবশ্যই আপনি কেয়ারফুলি আপনার যেই
কম্পোনেন্টগুলো আছে একদম পারফেক্টলি আপনি এটা যেন কাজ করে সেই অনুযায়ী আপনি এটাকে লাগিয়ে নেবেন। সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন আমরা খুব সহজেই কিন্তু একটি নষ্ট হয়ে যাওয়া 19 ইঞ্চি এলইডি টিভি, আমরা 19 ইঞ্চি এলইডি ডিসপ্লে আমরা কিন্তু ঠিক করে ফেলেছি। সো অবশ্যই আপনাদের আমাদের ভিডিওর স্টেপ বাই স্টেপ আপনি যদি ফলো করেন, এই ধরনের পাওয়ার প্রবলেম থাকে তাহলে এই পাওয়ার প্রবলেমগুলো আপনারা ঠিক করে নিতে পারবেন। সো আমরা আমাদের যে ডায়োডটি আছে, আমরা ডায়োডটি আমাদের নষ্ট, আমরা আরেকটি ডায়োড নিয়ে নিয়েছি এবং ডায়োডটি টেস্ট করে দেখছি আমাদের ডায়োডটি পারফেক্টলি কাজ করছে কিনা, যে আমাদের পজিটিভ নেগেটিভ কোনো ধরনের শর্ট আছে কিনা। দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু ডায়োডটি পারফেক্ট আছে। এই ধরনের ডায়োডগুলো কিন্তু মিনিমাম 5 থেকে 8 টাকা নেবে। সো আপনারা যদি পারেন এই ধরনের ডায়োডগুলো কিন্তু আপনারা খুলে নেবেন, সো খুলে লাগিয়ে দিতে পারেন। সো অবশ্যই আমরা এই ধরনের, দেখুন আমাদের একটি ডায়োড, আমাদের এখানে 2টি ডায়োড ছিল, আমাদের 2টি ডায়োড কিন্তু নষ্ট হয়ে আমরা এখন এখানে একটি ডায়োড লাগিয়ে দিচ্ছি, আরেকটি ডায়োড আমরা লাগিয়ে দিয়েছি। সো আমাদের এই ডায়োডটি কিন্তু আমরা সেম এম্পিয়ার যে হয়ে থাকে সেম মডেলটি লাগাতে হবে, নয়তো আপনার যদি এই ডায়োডটি যদি কম হয়ে থাকে তাহলে আপনার অন্য কোম্পানির কম্পোনেন্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই আপনার যেই ধরনের ক্যাপাসিটরটি আপনার কম্পোনেন্ট লাগানো থাকে সেই সেমটাই লাগানো ভালো। সো অবশ্যই আমাদের এই খেয়াল রাখতে হবে আমাদের যে সার্কিটগুলো আছে, যেই সার্কিটটি নষ্ট হয়ে যায় সেম এম্পিয়ারের সার্কিটগুলো লাগানোর জন্য। সো আমাদের এই স্টেপ বাই স্টেপ আপনি যদি একটি ভিডিও দেখেন, ফুল ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু খুব সহজেই একটি নষ্ট হয়ে যাওয়া এলইডি মনিটর আমরা ঠিক করে ফেলেছি। সো আপনার যদি এই ধরনের মনিটরগুলো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ধরনের ছোটোখাটো যে কম্পোনেন্টগুলো আছে এগুলো কিন্তু আপনি টেস্ট করে আপনারা আপনার সার্কিটগুলো কিন্তু রিপেয়ার করে নিতে পারবেন। সো আপনার অনেক সময় হচ্ছে অনেকে যে প্যানেল নষ্ট হয়ে গিয়েছে, সার্কিট ভালো, আপনি চাইলে কিন্তু সার্কিটে লাগাতে পারেন অথবা আপনি এই ধরনের রিপেয়ার করে নিতে পারেন। সো আপনাদের এই নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু এই মনিটরগুলো ফেলে না দিয়ে এইভাবেই কিন্তু আপনি রিপেয়ার করে নিতে পারেন। সো আপনার যদি নতুন একটি মনিটর কিনতে চান তাহলে এই মনিটরগুলো হচ্ছে আপনার 10 থেকে 15,000 টাকা নেবে। সো অবশ্যই আপনি দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু প্যানেলটি ওকে হয়ে গিয়েছে, আমাদের যে সার্কিটটি ওকে হয়ে গেছে। আমরা মাত্র কিন্তু 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা একটি সার্কিট আমরা রিপেয়ার করেছি। মাত্র আমাদের একটি ডায়োড আমরা খুলে আবার ডায়োডটি লাগিয়ে নিয়েছি। ডায়োডটি লাগাতে আমাদের সর্বোচ্চ 5 মিনিট সময় লেগেছে। আমরা এই খুব সহজেই কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা একটি নষ্ট হয়ে যাওয়া মনিটর আমরা কিন্তু এলসিডি মনিটর কিন্তু ঠিক করে নিয়েছি। সো আপনারা আপনাদের যে এই ধরনের যে মনিটরগুলো আছে, যদি এই মডেলগুলো হয় ডেল, এসার, আসুস, তারপরে হচ্ছে সব ধরনেরই লেনোভো, সব ধরনের যদি এই ধরনের পাওয়ার প্রবলেম থাকে তাহলে আপনার সার্কিট থেকে প্রবলেম, আপনার ক্যাপাসিটর, ডায়োড অথবা এই যে ধরনের ছোটোখাটো কম্পোনেন্টগুলো নষ্ট হয়ে থাকে। সো অবশ্যই এইগুলো আপনারা সেম প্রসেসে যদি আপনি লাগালে কিন্তু আপনি সেম প্রসেসে আপনি কিন্তু নষ্ট হয়ে গেলে আপনি এইভাবে লাগিয়ে নিতে পারেন। সো আমরা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা আমাদের যে সার্কিটটি আমরা রিপেয়ার করে নিয়েছি। এখন আমরা আমাদের মেইন প্যানেলে আমরা পাওয়ার দিয়ে দিয়েছি। দেখুন আমাদের পারফেক্টলি কিন্তু আমাদের প্যানেলটি ওপেন হয়ে গিয়েছে, আমাদের প্যানেলে দেখুন পারফেক্টলি পাওয়ারও আসছে। সো আমরা কিন্তু খুব সহজেই আমাদের যে প্যানেলটি আছে আমরা প্যানেলটি রিপেয়ার করে নিয়েছি। সো আমরা এই প্যানেলটি রিপেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের এই দোকানে এসে আপনি রিপেয়ার করে নিতে পারেন। আমরা মাল্টিপ্লানের পাশে হচ্ছে এলিফ্যান্ট রোড থেকে আমরা এখানে এই শপ থেকে আমরা এই মনিটরটি ঠিক করে নিয়েছি। সো অবশ্যই আপনারা এখানে এসে যে কোনো ধরনের মনিটর আপনারা ঠিক করে নিতে পারেন, কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করব না, কেননা আপনারা এই দোকানের সাথে কিন্তু আমাদের কোনো আর্থিক লেনদেন নেই। আপনি যদি ভালো মনে করেন তাহলে এসে দোকান থেকে আপনি রিপেয়ার করে নিতে পারেন আপনার নিজ দায়িত্বেই। কিন্তু অবশ্যই আমরা কোনো ধরনের তাদের সাথে আর্থিক কোনো লেনদেন করিনি, তাদেরকে ফলো আপ করিনি। সো অবশ্যই আপনি আপনার মতো করে তাদের সাথে আপনি কথা বলে প্রাইসিংটা আপনি ডিসকাস করে কাজের আগে কিন্তু আপনি প্রাইসগুলো
আগে কথা ক্লিয়ার করে নেবেন যেন আপনার কত টাকার মধ্যে সেই কাজ করে দিতে পারবে, কত টাকা আপনার প্রাইসগুলো রাখবে। সো অবশ্যই আপনি কাজের আগে তাদের সাথে কিন্তু কথাগুলো ফাইনাল করে নেবেন। সো আপনার 500 থেকে 700 800 টাকা 600 টাকা নিবে। সো আপনারা কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু অবশ্যই আপনার ঠিক হওয়ার পরে কিন্তু তারা আপনার কাছ থেকে বেশি টাকা চাবে, কিন্তু অবশ্যই আপনি আবেগের বশে কিন্তু আপনি বলুন ভাই আপনি করেন কাজটি, আমরা পরে দেখতেছি, কিন্তু এটা করা যাবে না। আপনার কাজটির সাথে সাথেই কিন্তু আপনি এই প্রাইসগুলো আপনার কথা ক্লিয়ার করে নেবেন। সো দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু খুব সহজেই আমাদের যেই মনিটরটি আমরা ঠিক করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমাদের এইখানে এই দোকান থেকে আমরা হচ্ছে আমাদের যে মনিটরটি আছে মনিটরটিকে ঠিক করে নিয়েছি ডিজিটাল সিটি। সো এখানে এসে আপনি কিন্তু